মনিকা বলছি অভিনন্দন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এরকম বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন ও বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করবেন। তাহলে আমরা যখন নতুন নতুন ভিডিও আপলোড করব প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন দেরি না করে মূল ভিডিওতে আসা যাক। আজ আমি বলবো ডিমের এক অসাধারণ রেসিপি, যার স্বাদ কোনোদিনই ভোলা যায় না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আমি 4টে ডিম নিয়েছি। ডিমগুলো এইভাবে 2 টুকরো করে কেটে নেব। একটু সুতো নিয়েছি, সুতো নিয়ে এইভাবে কাটলে সহজেই কাটা যায় ডিমগুলো। দেখুন, এইভাবে সব কটা ডিম কেটে নেব। সব কটা ডিম আমি কেটে নিয়েছি। আমার সব কটা ডিম কাটা হয়ে গেছে। এবার আমি বেসন নেব 2 চা চামচ, মাঝারি সাইজের চামচের, নিয়ে একটা ব্যাটার গুলে নেব। এবার আমি বেসনে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো অল্প একটু, আর দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো 1/2 চা চামচ, দিয়ে ভালো করে ব্যাটারটা গুলে নেব। জল দিয়ে দেব। খুব পাতলা করলে হবে না, আবার খুব ঘন করলেও হবে না, মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। এইভাবে ভালো করে মেখে ফাটিয়ে নিতে হবে। দু 3 মিনিট ধরে ভালো করে মাখতে হবে। যত ভালো মাখা হবে ততই টেস্টফুল হবে। এবার আমি ওই সিদ্ধ ডিমগুলো উপরে লবণ ছড়িয়ে দেব, আর দেব সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে ডিমের গায়ে লাগিয়ে নেব হলুদ আর লবণ। এইভাবে নিলাম। এবার আমি ওভেনে কড়া বসাবো। কড়া বসিয়ে কড়াতে তেল দিয়ে দেব। কড়া গরম হয়ে এসছে, তেল গরম হয়ে এসছে, দিয়ে দিলাম। ডিমগুলো আস্তে করে ছাড়তে হবে, যাতে ডিম থেকে কুসুম না বার হয়ে যায়। ডিমের এক পিঠ হয়ে গেলে উল্টে দেবো আস্তে করে। ডিম যাতে সাবধানে উল্টাতে হবে, যাতে ডিম থেকে কুসুম না বার হয়ে যায়। হয়ে গেছে। আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি 2 পিঠ। নিয়ে এবার তুলে নেব প্লেটে। দেখুন, আমার খুব সুন্দর করে ডিমগুলো ভেজে নিয়েছি। আমার একটু কুসুম ডিম থেকে বার হয়ে আসেনি। এবার ব্যাটারে ডিমগুলো ভালো করে ডুবিয়ে তেলে ছেড়ে দেব একটা একটা করে। এভাবে সুন্দর করে দিয়ে দেব। এবার
এক পিঠ হয়ে গেলে আস্তে করে উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো খুব সুন্দর করে। দেখুন আমার কড়াতে বেসন লেগেও যায়নি আর খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর কালার হয়েছে। এবার আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি ওই তেলেতেই গোটা জিরে ফোড়ন দেব। গোটা জিরে দিলাম হাফ চা চামচ। আর আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ আমি বড় সাইজের 3টে নিয়েছি। একটু পেঁয়াজ দিলে বেশি ভালো হবে। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব 1 চা চামচ রসুন কুচি। দিয়ে দেবো 1 চা চামচ আদা। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। দিয়ে দেবো আলু। আলুগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো আমি আধ সিদ্ধ করেই রেখেছিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। এইভাবে নেড়ে দিতে হবে। আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে দেব ধনে জিরে গুঁড়ো 1 চামচ। দিয়ে দেব এলাচ লবঙ্গ আর দারচিনি টুকরো টুকরো করে কেটে। দিয়ে এভাবে ভালো করে কষাতে হবে অন্তত 5 মিনিট ধরে। আমার কষানো হয়ে গেছে। দেখুন খুব সুন্দর কালার এসছে। এবার দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ বেসমের জিনিস বেশি জলটা টেনে নেবে, তাই জন্য। আর আলুটাও একটু সিদ্ধ হওয়ার দরকার আছে, ওই জন্য। দেখুন আমার ঝোল ফুটছে। এবার একে একে ডিমের চপগুলো দিয়ে দেবো। এটা খুবই টেস্টফুল। একঘেয়েমি ডিম খেয়ে খেয়ে আমরা ক্লান্ত হয়ে গেছি, তাই এই নতুন রেসিপিটা খুবই ভালো।
একটু টেস্ট করে দেখব লবণ ঠিক আছে কি না। লবণ ঠিক আছে। আর দেবো গরম মশলা। ডিম যে এত টেস্টফুল হয় তাই এই রেসিপিটা না খেলে বোঝা যায় না। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ও বেশি বেশি করে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।